নারায়ণ নমস্কৃত নরশৈব নরোত্তমং দেবীং সরস্বতী শৈব তত জয় মুদিরায় বন্দে বিষ্ণুপ্রেম দেবীং দায়িত্ব দুঃখ নাশিনী ক্ষীরোদ পুরীং কেশব কান্তান বিক্ষোভক বিলাসিনী দোল পূর্ণিমা নিশে নির্মল আকাশ মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা পাতা সুখে আলাপন হেনকালে বিনা করে এলো মুনিবর উপনীত হইলে আসি বৈকুণ্ঠনগর ধীরে ধীরে যুগলেতে কইলা পনতি কইলে নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি কি কারণে আজি তাই লক্ষ্মী জিজ্ঞাসিলা পদে পদে পুনরায় ঋষি নিবেদিলা কেন মাগো নরপতি তব অবিচার চঞ্চলা চপলা প্রায় ফেরো দাঁড়েদার ক্ষণকাল দরে তব নায়িকতা স্থিতি সেই হতে নরনারী ভোগায় দুর্গতি সতত কুকুররত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুকরণ অন্যভাবে শীর্ণকায় বল ইন্দ্র সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কি প্রিয় কেউ প্রিয় প্রাণাদিক পুত্রকন্যা করে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বলদ্বীপে প্রকাশিয়া কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে এত শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কইলেন অতঃপর পূর্ণ মুনিবরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফলুয়া জানিবে নিশ্চয় চঞ্চলা আমার বলে কিসের লাগিয়া ইয়ার কারণ তব শুনো মন দিয়া শাস্ত্র নাই মানে দেখো যত নারী নর অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর অনাচারে ভরাইল সকল সংসার অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন পরধর্ম পর শিক্ষা করিছে অর্জন দিবানিত অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা গিয়েছে সংসার উচ্চ হাসি কটুকথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন নাই দেয় ধূপদীপ প্রতি সন্ধ্যাকালে সতী সিন্ধু শোভা নাই পরে ভালে প্রভাতে দেয় না কবু গোময় এছাড়া ঘৃণা নাই করে তারা এর অবস্থা পাওয়া লক্ষ্মীস্বরূপিণী নারী করিয়া সৃজন পাঠাইছি মর্তলোকে সুখের কারণ ক্ষণিকে সুখে তারা ভুলে আমায় অকার্যে কুকার্যে সংসার মজায় শ্বশুর শাশুড়ি প্রতি নয় ভক্তিমতী কটুপক্ষ কয় সদা তাহাদেরই প্রতি পতির আত্মীয়গণে না করে আদৌ থাকিতে চায় সদা হয়ে স্বতন্ত্র লজ্জাদি গুণ যত রমণী ভূষণ একে একে সব তারা করিছে বর্জন অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে পতির অগ্রেতে খাত যত নারীগণে স্বামীরে করালা না শুনে বচন ছাড়িয়াছি প্রধর্ম ছেড়েছে রন্ধন নারীর সঙ্গে নরগণ সময় কাটায় মিথ্যাচারা সত্য কথা কবু নাই কয় শততু আড়ম্বরে করে জ্বালাতন চঞ্চলের প্রায় হৃদয় সে কারণ ঈশাদের হিংসাপূর্ণ তাদের হৃদয়ে পরশী কাতরচিত কুটিলতাময় দেবদ্বিজে ভক্তিন তুচ্ছ গুরুজন সদাই আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তি লাগিয়ে অখাদ্য ভোজন তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ পতিকে এরূপ পাপের আগার অচল হইয়া বলে থাকি কি প্রকার ত্যাগে এসব দোষ হলে সদাচারী নিশ্চলা হইয়া থাকি আমি বিবাবরী এত শুনি মুনিবর কয় ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নরগণে কেমনে পাইবে নারী তব পদ ছায়া উবোধয়া মই তুমি না কইলে দয়া সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কহমাত কৃপা করি ইয়ার বিধান মানবে দুঃখেরই কাঁদে মোর প্রাণ নারদের বাক্যে লক্ষ্মী দয় বুঝিল মধুর বচনে তারে বিদায় কইল নরনারী দুঃখেরই কাঁদিছে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে মরতে দুঃখ নাশ করিব কেমনে কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কয় লক্ষ্মীপতি উতলা কি হেতু প্রিয় স্থির করমতি মন দিয়া শুনো সতী আমার বচন লক্ষ্মীপত নরলোকে কর প্রচারণ প্রতিগুরু বাড়ে মিলি যত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে বাড়িবে ঐশ্বর্যতায় তোমার কৃপায় সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয় নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিলা মধ্যব্রত প্রচারণে অবন্তী নগরে গিয়া হইল উপনীত দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত নগরের অধিপতি ধনেশ্বর রায় অপার ঐশ্বর্যতার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ পালিত সবাই সদা পুত্র নির্বিশেষ এক অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর শাসন মানে যথাকালে গেলা লোকান্তর ভার্যার কুয়োক জলে সপ্ত সহদর পৃথক হইলা সবে কিছুদিন পর হিংসাতে অলক্ষ্মী যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর এ সকল দোষী কুপিত অন্তরে লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্তরে বিদ্যাধানের সর্বত্নী নিজ ভাগ্যদোষে না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে চলিলা বনেতে বিদ্যা ত্যাগীদের জীবন অদৃশ্যের ফলায়ন ঘটন অন্যভাবে শীর্ণকায় মলিন বসন চলিত সকদিনারী করেছে রোদন
হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী উপনীত প্রতিমধ্যে হইল আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসে বিদ্যারে, কি জন্য এসেছে তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয় তুমি, কাহার ঘরণী, কে হেতু মলিন মুখ কহ বাছনি? বিদ্যা বলে, শোনো মা তো আমার কাহিনী, পতি না আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গিয়ে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনজনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলেকার সুখ শান্তি যত, গৃহতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাতারি হয়েছে এখন, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সইতে না পারিয়া তাদের তাড়না, তাদিতে জীবন আমি করেছি ভাষণা। নারায়ণী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গিয়ে ফিরে কর লক্ষ্মীব্রত, অচিরে হইবে সুখ তপপুরমত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোঁটা, আমের পলক দিবে তাই এক গোটা। আসন সাজায় তাই দিবে গোয়াপান, সিন্দুর গুড়িয়া দিবে ব্রতের বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বলের হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উড়ু দিয়া প্রণাম করিবে, ভক্তিমানে এগানে সিন্দুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মানা লক্ষ্মী দেবী বারে। যে গৃহে ব্রত কথা হয় 12 মাস, অতত তার গিয়ে করি যে নিবাস। তারি গিয়ে বাধারব হইয়া অচলা, পূর্ণ করি ভক্তবাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হবে, প্রতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তণ্ডুল তাই এক মুঠা করে। সঞ্চয় পতুয়া জানিবে নিশ্চয়, এরপরে উপকার পাবে অসময়। ছাড়ি হলো সোতা সোতা কাটিবে যতনে, অন্ন বস্তু কষ্ট যাবে মহাত্মা বাচনে। প্রসন্ন থাকিবে আমি কইলাম সার, যাও গিয়ে করমাতা ব্রতের প্রচার। এতে কইয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, দিলা দর্শন বিদে দেবী কৃপা করি। দেখিয়া হইলা পিতা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোন, সুধরেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কয়, ব্রত মোর সংসারে প্রচার, অচির হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণবাসে থাকিবে তোমার, পূর্ব শান্তি ময় তবে হইবে সংসার। এত কই লক্ষ্মী দেবে হইল দর্শন, রিচে দিতে বিদ্যা গিয়ে কইল আগমন। আসিয়া বধূগণে বিদ্যা কইলা বর্ণন, যেটুক ঘটিল মানে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বিদ্যা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসাতে স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহায়তা, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী কইলা তথা পুনরাগমন, অচির হইল গৃহ শান্তিনিকেতন। দৈব যুগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়, ব্রত কথা শুনি তার ভক্তি বুঝিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস কইল। পতিতার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যা পায় খায় দুইজনে। তাই নারী মনে মনে কইলা বাসনা, প্রতিদিন নিরোগ করো চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তি মনে এও লইয়া পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ, ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এইরূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলিত লক্ষ্মীব্রত করে। শ্রীনগর বাসী এক বণিক তনয়, দৈব যুগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্প্রীতর ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধু তনয় বলে কি ব্রতইতে কি বা ফলদয়। সদাবার বাক্য শুনি বলে প্রতিজ্ঞান, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যাবে করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইয়া শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পুজো উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, অনুপক্ষ কবু আমি না শুনি কখন। গর্বিত বচন লোকে সইতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাইলে তাহারে। এতে কইয়া বাণী লক্ষ্মী করিহালা, নানা দেবে পুণ্যতরী বাণিজ্যেতে গেলা। দৈব যুগে লক্ষ্মী কবে সাই সাধুজন, তরি সহ জলমধ্যে হইলা মঙ্গল। হৃষ্ট কালয় আদি যা ছিল তার, বজ্রঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে তারে তারে, জঠর জ্বালাই গেলা দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে বেয়ে সাধু মহাশয়, দুনয়ন সুজরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিল আমন, অধম সন্তান আমি অতি অবাজন।
সাধু দুর্দশারী দয়া বুঝিল করুণ হৃদয় লক্ষ্মী সকলেই বলিল দুঃখ দূর তরে তরে করিয়া কৌশল পাঠা অবন্ধি ধামে করি ভিক্ষা ছল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইল অবন্তী নগরে। হেরে তাতে লক্ষ্মীপত করে নারীগণ শহর হলো তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িলে বিপাকে অহংকারে দোষে লক্ষ্মী তাইছিলেন মুখে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষমমাতে দাসের যত অপরাধ তোমারই মোর ঘাটে অতি পরমাদ। অজ্ঞান অধমামি কর মোরে দয়া প্রণী বিবেকে মাদ দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি কোপাতি বর্জিত তুমি মূর্তিমূর্তি ধীতি। সতী সাধ্যি রমণী তুমি মপম ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুরনরে সকলের সম্পদ রূপিণী জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্য দায়িনী। রাসতী জাতি দেবী তুমি দাসেশ্বরী তব সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরসাগরী তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো তিতিব মণ্ডলী গৃহলোকে রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী সাবিত্রী বিরিঞ্চিপুরের বেদের চরণী। কৃষ্ণপ্রাণের সুরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি আপনি ছিলে দাপরের রাধিকা। বৃন্দাবন মাঝি তুমি বৃন্দাগোপুরারী নন্দলয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পকবনে চম্পকেশ্বরী শতসিংহে শৈলে তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দতন্তীর নাম ধরো তুমি কুন্দবনে তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ববাড়ি কদম্ব কাননে বনদী সতী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিনজনে রাজ্য পায় তব কি পাবালে দয়া করো এবে মোরে ওগুমা কমলে। দয়াময়ী ক্ষেম করি অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাত বিপদ নাশিনী দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে সব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হইলা সাধু প্রণমিলা সে স্থানে। ব্রতন্তে সাধুঘর করিলা প্রণাম বোধে সংকল্প করি আসি নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মীপদ সাহা সবে মিলি করইয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধুগণ ভক্তিমনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীন নারায়ণী হইয়া সদাই নাসিলা সাধু ছিল যত বিঘ্ন চায়। দেবীর কৃপায় পূর্ণ আর বধুগণ তাই দ্রুত দূরে গিয়া নিরাপদ হন। সপ্ততুরী উঠে বসে জলের ওপর আনন্দ পুনিত হল সাধুর অন্তর। মিলিত ভাতেরা পূর্ণ আর বধুগণ সাধু সংসার হল শান্তিনিকেতন। এইরূপে মতলোকে ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার। এই ব্রতে যে রমণী করে এক মনে লক্ষ্মীর কৃপায় তার বারে ধনে জানে। অপুত্রের পুত্র হয় নিধনে ধন ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যার ভাবে সব দুঃখ হয় দূর। যে ব্যাপারে যে বাসনে যে বারাকে ঘরে লক্ষ্মীর বটেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি সপার যেই জন করে অভাব হয় না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন ভক্তি বরে বরযাচ্ছে যাহা নয় মন। শীতিতে সিন্ধু দাও সব মিলে লুদুনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যারা নয়। জোরকুলি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করবে যে তার যেখানে। প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী ক্ষীর সম্ভবা দেবী জগৎ পালিনী। অগতির গতিমাতা তুমি নারায়ণী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী। ভগৎ বাসলা দেবী সত্য স্বরূপিণী হরিপ্রিয় পদসোনা ভুবর হারিণী। চঞ্চলা কমলামগ তিলক তারিণী প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। বড়দাদা তুমি মাতো দারিদ্র নাশিনী কৃপা করো নিবারণে স্থিতা ভাইনী। শ্রী শ্রী লক্ষ্মীদেবী ব্রতকথা 5টি সমাপ্ত।